ডিয়ার অডিয়েন্স আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে খুবই ইম্পর্টেন্ট একটি প্রোগ্রামিং ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। তো ডিয়ার অডিয়েন্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্রাদার S7300A-403 এই মডেলের লেটেস্ট সিঙ্গেল নেডের লক স্টিচ সুইং মেশিনের কীভাবে পকেট জয়েন করবেন। অনেক সময় অনেক পকেট থাকে স্কোয়ার, অনেক পকেট থাকে রাউন্ড। তো সেই রাউন্ড অথবা স্কোয়ার যে পকেটটাই হোক না কেন, আপনারা সেই পকেটের যে সাইজ, সেই সাইজ অথবা স্টিচ নির্ণয় করে আপনারা এই মেশিনটিকে পকেট জয়েনের সাথে অ্যাডজাস্ট করে দিতে পারবেন। তাহলে সেক্ষেত্রে আপনাদের প্রোডাকশনের উৎপাদন বাড়বে এবং অপারেটরের জন্য কাজ করতে সুবিধা হবে। তো আমরা এই যে রাউন্ড সাইডের যে রাউন্ড যে পকেটটি, সেই পকেটের যে মেজারমেন্ট সেটা আমরা ধরে নিলাম দুই পাশে 25 স্টিচ এবং নিচের অংশে দুই পাশে 15 স্টিচ। তো আমরা প্রথম এক টানে আমাদের 25 স্টিচ হতে হবে, পরের দুইবার হবে 15 স্টিচ, লাস্টের বার হবে 25 স্টিচ। তাহলে আমাদের পকেটটা কমপ্লিট হয়ে যাবে। এর জন্য আমরা যে কোনো প্যাটার্ন ইউজ করতে পারি। আমরা 2 নম্বর প্যাটার্নটি ইউজ করব। তো 2 নম্বর প্যাটার্নে রেখে এখানে যেই তীরের মতো যে চিহ্নটি আছে, সেই তীরের মতো এই চিহ্নটাতে নিয়ে আসবো। এসে আমরা এখানে স্টিচ দেব। আমাদের যে কয় স্টিচ প্রয়োজন হয় সেই কয় স্টিচ দিব। এখানে আমাদের লাগবে 25 স্টিচ, তো আমরা এখানে 25 করে দিব। আপনাদের যদি পকেট করার ক্ষেত্রে যদি আরেকটু বড় লাগে আপনারা বড় দিবেন, ছোট লাগলে ছোট দিবেন। নিচের অংশে আপনারা এখন এখানে দিবেন স্টিচের যেই লেন্থ, অর্থাৎ স্টিচটা কতটুকু ঘন হবে পাতলা হবে সেটা আপনারা অ্যাডজাস্টমেন্ট করবেন। এবং এইখানে আপনারা স্পিডটাও সেট আপ করে রাখতে পারবেন, যে প্রথম যেই টানটা দেবেন সেই টানে কতটুকু স্পিড থাকবে সেটাও আপনারা এখানে সেট আপ করবেন। সেট আপ করার পর আপনারা এখান থেকে ব্যাগে চলে যাবেন, ব্যাগে গিয়ে হোম পেজে আসবেন। আসার পর এখন যদি আপনারা চালান তাহলে আপনারা প্রথম এই 25 স্টিচটাই চলে মেশিনটা অফ হয়ে যাবে। তো এখন আমাদেরকে সেট আপ করার জন্য সেটিং বাটনে যেতে হবে। এই সেটিং অপশনে গিয়ে আমরা এই যে প্রোগ্রাম সেটিং, এই প্রোগ্রাম সেটিংয়ে আসবো। প্রোগ্রাম সেটিংয়ে আসার পর উপরে যেই অ্যাড এবং ডিলিট স্টপ যেই অপশনটি আছে সেটাতে আসবো। আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে 25 স্টিচ নিয়েছিলাম সেই স্টিচটা চলে আসছে। তো আমাদের লাগবে এখানে 1 2 3 4 চারটা স্টেপ লাগবে। তো আমরা এখান থেকে 4টা স্টেপ নিয়ে নিব, প্লাস বাটন প্রেস করে একটি একটি করে। এখন আপনারা দেখতে পাচ্ছেন 3টি ডিসপ্লে দেখাচ্ছে আর একটি নিচে, অর্থাৎ S1 2 3 4। S1 হচ্ছে আমাদের প্রথম যে স্টেপটা সেটা, এবং পরের যে স্টেপটা সেটা হলো S2, এবং কি থার্ড স্টেপটা হলো S3 এবং লাস্ট স্টেপটা হলো S4। আপনারা চাইলে আরও বাড়াতে পারবেন বা কমাতে পারবেন। তো আমাদের ফার্স্ট স্টেপ থাকবে 25 স্টিচ, এবং কি সেকেন্ড যে স্টেপটা সেটা হবে 15 স্টিচ। তো আমরা সেকেন্ড স্টেপে চাপ দিয়ে ধরে রাখবো। ধরে রাখার পর এখানে 25 আসতেছে, আমরা এটাকে 15 করে দিব। যেভাবে আছে সেভাবেই থাকবে, জাস্ট আমরা এখানে 15 করে দিব। অর্থাৎ আপনারা যেই কয় স্টিচ প্রয়োজন সেটা রাখবেন। আমি এক্সাম্পল আপনাদেরকে দেখানো বা বোঝানোর সুবিধার্থে দেখাচ্ছি। এমনকি থার্ড যে স্টেপটা আছে, থার্ড স্টেপও আমাদের লাগবে 15 স্টিচ। তো আমরা থার্ড স্টেপে চাপ দিয়ে ধরে রাখবো। এখানে আমাদের 25 স্টিচ দেওয়া আছে, আমরা এখানে এটাকে 15 করে দিব। 15 করার পর এখানে চাইলে আপনারা স্পিড সেট আপ করতে পারেন বা স্টিচ বড় ছোট করতে পারেন। একদম লাস্টে যে স্টিচটা সেটা আমাদের লাগবে হলো 25 স্টিচ। তাহলে ফার্স্টে হলো 25, তারপরে 15, তারপরে 15, তারপরে 25। তো আমরা এইভাবেই সেট আপ করলাম। সেট আপ করার পর এখন আমরা যে কাজটি করব, এখানে যে ব্যাক বাটন, এই ব্যাক বাটনটি প্রেস করব। প্রেস করে আমরা এই মেশিনের যে হোম পজিশন, এই হোম পজিশনে চলে আসবো। এখন যদি আমরা মেশিনটি চালাই তাহলে সেক্ষেত্রে আমাদের প্রথম 25 স্টিচ হয়ে মেশিনটা দাঁড়িয়ে যাবে, এবং তারপরে আবার 15 স্টিচ হয়ে মেশিনটা দাঁড়াবে। আমরা যদি প্যাডেলটা যদি চাপ দিয়ে ধরেও রাখি তাহলে সেক্ষেত্রে 15 স্টিচ 25 স্টিচ হয়ে মেশিনটা দাঁড়াবে, স্টপ হবে। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে উপরে দেখাবে যে আমরা কোন স্টেপে এখন আছি। তো প্রথম স্টেপটা যখন চলবে তখন আমাদের স্টেজ S1 চলে আসবে, তারপরে S2, S3, S4। আপনার নিচের মাঝখানের যে অপশনটি এখানেও দেখতে পারবেন যে কোন স্টেপে কত স্টিচ চলতেছে। আপনারা চাইলে এটাতে আবার ব্যাক স্টিচ দিতে পারবেন, বা আপনারা যদি চান যে প্রত্যেকটা স্টেপে এসে সুতা কেটে যাবে তাহলে সেই অপশনটা আপনারা চালু করতে পারবেন। তো ডিয়ার অডিয়েন্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, এবং আপনাদের যে কোনো মতামত আমার এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং পাশে থাকা ঘন্টা এবং বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। তো ডিয়ার অডিয়েন্স, আমরা এখন
ফার্স্ট এবং লাস্ট ব্যাক স্টিচ দিব। আপনারা চাইলে এইটার মধ্যে ফার্স্ট এবং লাস্ট ব্যাক স্টিচ দিতে পারবেন এবং সেই ক্ষেত্রে স্টিচ নির্ণয় করতে পারবেন এবং কি স্পিডও নির্ণয় করতে পারবেন। তো ডিয়ার অডিয়েন্স, এই সিঙ্গেল নিডল লক স্টিচ সুইং মেশিনের ব্রাদার S7300A-403 এই মডেলের আরও যদি কোনো প্রোগ্রামিং ভিডিও প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলে যাবেন, সেখানে সিঙ্গেল নিডল লক স্টিচ নামে একটি প্লেলিস্ট পাবেন, সেখান থেকে আপনারা আরও এই ধরনের প্রোগ্রামিং ভিডিও পেয়ে যাবেন। তো ডিয়ার অডিয়েন্স, আপনারা বুঝতে পারলেন যে আমি কীভাবে এই মেশিনের পকেট জয়েনের সেট আপটা করলাম। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো যে এই স্কোয়ারের যেই স্কোয়ার পকেটের যেই মেজারমেন্ট সেটা আপনারা যে কীভাবে করবেন। তো একই নিয়ম, আপনারা শুধু প্যাটার্নটা চেঞ্জ করবেন। প্যাটার্নটা চেঞ্জ করে শুধু আমরা যে 5টা স্টেপ নিয়েছিলাম সেখানে আমরা 4টা স্টেপ নিয়েছিলাম, আর যেটা স্কোয়ার পকেট সেটার মধ্যে 3টা স্টেপ লাগবে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তো আমি আপনাদেরকে এই যে স্কোয়ার যে পকেটটা সেটার মেজারমেন্ট করেও দেখাবো। তো ডিয়ার অডিয়েন্স, শুরুতে আমরা এখানে স্টিচটা নেওয়ার জন্য আমরা প্যাটার্নটি চেঞ্জ করে নিলাম। সেম নিয়মে আমরা আবারও এই অপশনে আসলাম, এসে আমরা যে তীর চিহ্নটি আছে নিচের দিকে এই চিহ্নতে আসবো এবং এখানে আমরা স্টিচটা নির্ণয় করে দিব, মানে আমাদের কয় স্টিচ প্রয়োজন হয় সেটা আমরা দিয়ে দিব। দেওয়ার পর এখানে আমরা স্টিচটা কতটুকু লং হবে, মানে কতটুকু শর্ট হবে, ঘন বা পাতলা যেটাই বলেন, আপনারা সেটা সেট আপ করবেন এবং আপনারা স্পিডটা সেট আপ করে দেবেন। দেওয়ার পর আমরা আবারও সেটিং বাটনে যাব এবং প্রোগ্রাম সেটিংয়ে এসে যেভাবে আমরা প্রথমে অ্যাড করেছিলাম সেভাবে অ্যাড করব। তো আমাদের প্রথমে হলো 20 স্টিচ, আমরা এখানে 20 স্টিচ নিয়ে নিলাম এবং কি প্লাস বাটন চেপে 3টা অপশন নিলাম। যেহেতু স্কোয়ার পকেট, তো সেক্ষেত্রে আমাদের 3টি অপশন লাগবে। প্রথমটা 20, পরেরটা আমরা 18 দিব। তো আমরা মাঝখানটা চাপ দিয়ে ধরে এখান থেকে 2 কমিয়ে দেবো, 18 দিয়ে আমরা ব্যাগে আসবো। ব্যাগে আসার পর এখন আমরা প্রথমে 20, ফার্স্টে হলো 20, পরে হলো গিয়ে সেকেন্ড হলো গিয়ে 18 এবং লাস্ট হলো গিয়ে 20। এভাবে আমরা 3টা সেট আপ নিয়ে আমরা মেশিনটাকে রেডি করলাম। এখন আমরা যদি মেশিনটা চালাই তাহলে সেক্ষেত্রে আমাদের স্কোয়ার পকেটের হিসাব অনুযায়ী আমাদের মেশিনটা চলবে, অর্থাৎ 3বার মেশিনটা দাঁড়াবে। ফার্স্ট স্টিচে 20 স্টিচ, সেকেন্ড স্টেপে আপনাদের 18 স্টিচ এবং কি থার্ড স্টেপে আমাদের 20 স্টিচ। এভাবে চাইলে আপনারা এই সিঙ্গেল নিডল লক স্টিচ সুইং মেশিনের পারফেক্টভাবে পকেট জয়েন্টের জন্য সেট আপ করে দিতে পারবেন। তো ডিয়ার অডিয়েন্স, আমার এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো কমেন্ট করার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার এই ভিডিওর নিচের দিকে একটি কমেন্ট বক্স পেয়ে যাবেন, সেখানে আপনারা চাইলে আপনাদের যে কোনো মতামত আপনারা এখানে শেয়ার করতে পারেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা এখন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা করব পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।